পর একটা কবিতা লিখলাম, চশমা। চশমাটা হারিয়ে ফেলেছি। চশমা হারানোটা এমন কোনো বড় ব্যাপার নয় যে তার জন্য সমাজ, মানুষ অথবা ব্যক্তি আমি কোথাও হার মেনে নিচ্ছি। তবুও চশমাটা যতদিন ছিল, ওটা চোখে দিলেই তোমার লাল নীল চোখের গভীর সংকেত দেখতে পেতাম, অথবা দিগন্ত বিস্তৃত মাঠে হাত ধরে হেঁটে চলতাম। অনেকদিন ভোরবেলায় চশমাটা পরে কুয়াশা মেশানো কালো রাস্তায় শ্রমিক বস্তিগুলোর ভেতর হেঁটে গেছি, যেখানে তখন চিমনি দিয়ে বেরোনো ধোঁয়ায় রুটি সেঁকত ভেলুর বউটা। অথবা অনেকদিন চশমাটা পরে সকাল 10টার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি স্কুল যাওয়া ছেলে মেয়েদের খুচরো বন্ধুতা। চশমাটা পরেই একদিন দুপুরবেলায় আমার ভাতের থালাটা সোনার হয়ে গিয়েছিল। তাতে জুঁই ফুল ভাতের পাশে সাজানো ছিল পঞ্চব্যঞ্জনের বাটি, যা কিনা মেয়ে মানুষ হবার সুবাদে কোনোদিনই চশমা খুলে দেখতে পাইনি। মাসিমা পিসিমারা বলতো, মেয়েদের তো বাটি করে তরকারি দিতে নেই, ভাতের পাতে ঢেলে দিলেই হয়। কিন্তু আশ্চর্য, চশমা পরে যখন বিকেলের আলোয় পথ হাঁটতাম, গাছের পাতাদের টুপটাপ শব্দের সঙ্গে ঝরে পড়ত নরম সুন্দর আলো মাখা দিনটা। দিন পেরোলেই অন্ধকার, কুপির আলো, ইলেকট্রিসিটি ঢোকেনি সে গ্রামে। মাটির ঘর, ভেঙে পড়া দাওয়ায় বসে পান্তা খেতে খেতে গফুর মিয়ার সঙ্গে কত গল্প করেছি। আবার চশমা পরে দেখেও নিয়েছি উজ্জ্বল আলোয় ভরে গেছে চারপাশটা। রাত এখন আরো অনেক বেড়ে গেছে, অন্ধকার আরো জমাট। চশমাটা হারিয়ে গেছে আমার। আলো খোঁজে হাতড়ে বেড়াচ্ছি। চারপাশে মারামারি, হানাহানি, দুর্নীতি, অন্ধকার। আলো নেই, আর চশমাটাও নেই। চশমা পড়লেই অনেকগুলো আলো ঝলসে উঠত, সব অন্ধকারের বেড়া ভেদ করে।